তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো, ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক, তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো, ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক, তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার অন্ধকার তো না, তবে কি পৃথা যাবে প্রেম প্রার্থনা, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না। কি রে দোস্ত, তুই এইখানে বসে গান গাচ্ছিস আর আমি তোকে সে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি? তোর কি সংসার কাজকর্ম কিছুই নেই? এভাবে আর কতদিন চলবে বলতো? এবার তো একটু স্বাভাবিক হবি নাকি? অনেক তো হলো, আর না। আপনারা এতক্ষণ যাদের দেখলেন তারা হলো বিল্লু আর বাটুল। তারা দুজনে খুব ভালো বন্ধু। তাদের দুজনের জীবন ছিল স্বপ্নের মতো রঙিন। হঠাৎ এক ঝড় এসে বিল্লুর জীবনটাকে এলোমেলো করে দিয়ে যায়। শুনতে চান? তাহলে শুনুন। বিল্লু ও বাটুল ছিল খুব ভালো ছাত্র। তারা তাদের বাবা মায়ের খুব আদরের সন্তান। তারা দুজনেই একসাথে খেলত, ঘুরত, আনন্দ করত। তারা দুজনে এলাকার সবার খুব প্রিয় ছিল। একদিন দোস্ত, মেয়েটা কে রে, অনেক সুন্দর। আরে দোস্ত, এটা তো কাশিম চাচার মেয়ে, মহিলা কলেজে পড়ে। কি বলিস, সবজি বিক্রেতা কাশিম চাচার মেয়ে? হ্যাঁ রে দোস্ত, আমাদের সবজি বিক্রেতা কাশিম চাচা। তাহলে এতদিন দেখলাম না যে, এতদিন কোথায় লুকিয়ে ছিল এই সুন্দরী? এতদিন ওর নানার বাড়িতে থেকে লেখাপড়া করেছে, এক মাস হলো এসেছে। আর এখানকার কলেজে? তার মানে এখন ও এখানেই থাকে? ইয়েস। প্রিয়তমা, আমি তোমার নাম জানি না, কিন্তু প্রথম দেখাতেই তোমাকে আমার খুব ভালো লেগেছে। আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারছি না, চোখ বন্ধ করলেই শুধু তোমাকেই দেখছি। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শোক তুমি, তোমায় বাজাবো বাতাসে। অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে, হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শোক তুমি,
তোমায় বাজাবো বাতাসে। হ্যালো, হ্যাঁ দোস্ত, বল। দোস্ত, কাল একটু সকাল সকাল কলেজ আসিস। কেন হঠাৎ কাল সকাল সকাল ডাকছিস? কাজ আছে, তোকে আসতে বলেছি, তুই আসবি। আচ্ছা ঠিক আছে, এখন রাখি, ঘুম পেয়েছে। দোস্ত, তুই এখানে দাঁড়িয়ে কেন? তুই তো আমাকে কলেজে ডাকলি। তাড়াতাড়ি রেখেছি কারণ এখনই দেখতে পারবি, ওই দিকে তাকা। দোস্ত, আমি জানি চুমকিকে তোর খুব ভালো লেগেছে আর খুব ভালোবেসে ফেলেছিস, তাই তোকে সকাল সকাল দেখেছি, কারণ ও প্রতিদিন এই সময় এই পথ দিয়ে কলেজে যায়। কি বলিস দোস্ত, তুই আমার মনের কথাই ধরে ফেলেছিস। তোকে এতদিন থেকে দেখছি আর তুই আমার এত ভালো বন্ধু, আর আমি তোর মনের কথা বুঝতে পারবো না, তা কি করে হয়? ওর নাম কি বললি দোস্ত? চুমকি? হ্যাঁ দোস্ত, ওর নাম চুমকি। আচ্ছা চল এখন কলেজে যাই। না দোস্ত, চল আজকে ওর কলেজ পর্যন্ত যাব। পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কায়রা নিল মনটা যে আমার। পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কায়রা নিল মনটা যে আমার। তার গালেতে আছে হায়রে ছোট্ট একটা দিল, পলক পড়ার আগেই বুকে মারলো প্রেমের ঢিল। নাই রে নাই রে নাই রে, আমার বাঁচার উপায় নাই, চাই রে চাই রে চাই রে, আমি পরিতারে চাই। নাই রে নাই রে নাই রে, আমার বাঁচার উপায় নাই, চাই রে চাই রে চাই রে, আমি পরিতারে চাই। মাঝে মাঝে স্বপ্নে দেখি পড়ি আমার পাশে, তাই আমার চাই রে শুধু পেতে তারে কাছে। মাঝে মাঝে স্বপ্নে দেখি পড়ি আমার পাশে, তাই আমার চাই রে শুধু পেতে তারে কাছে। বন্ধুরা, তারপর বিল্লু আর চুমকির জীবনে কি ঘটলো দেখতে চোখ রাখুন পরবর্তী পর্বে। এই যে ভাই, আপনারা এভাবে আমার পিছু নিয়েছেন কেন? আর এসব কি গান শুরু করেছেন? তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। তুমি চাঁদের জোছনা নাও, ফুলের উপমা নাও, নাও কোনো পাহাড়ি ঝর্ণা। আগুনে যাব পুরে, রয়েছ কেন দূরে? আগুনে যাব পুরে আয়না, তুমি হৃদয়ের আয়না। আসলে আমার বন্ধু বিল্লু তোমাকে খুব পছন্দ করেছে, তাই তোমাকে কিছু বলার সুযোগ খুঁজছিলাম। একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিঁড়বে না কবু এ বাঁধন, আসলে আশুক তোমার।